হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল বক্স ফুডে। আমার নাম আশিক। আজকে আমার সাথে আমার ভাই আছে সাহিম। আজকে আমরা একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি, মিষ্টি চ্যালেঞ্জ। বাহ, মিষ্টি চ্যালেঞ্জ। হ্যাঁ, মিষ্টি চ্যালেঞ্জ, দর্শক যেখানে তাহলে মিষ্টি নিয়েই হবে মনে একদম, হচ্ছে। যেখানে আপনারা দেখতে যাচ্ছেন রসগোল্লা, আমরা আজকে খেতে যাচ্ছি। আচ্ছা আচ্ছা, বাহ। আপনারা আগে দেখেছেন আমার একটা ভিডিও 20 রসগোল্লা ইন 5 মিনিটস, যেখানে আমি কমপ্লিট করেছিলাম 3.37 মিনিটসে। এত কম সেকেন্ডে এত মিষ্টি? হ্যাঁ, এটাই অবাক হওয়ার কাণ্ড, বাট আমি কমপ্লিট করেছিলাম 3.37 মিনিটসে। দেখা যাক আজকে আমরা কত তাড়াতাড়ি কমপ্লিট করতে পারি। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আচ্ছা, আমি চ্যালেঞ্জ নিতে প্রস্তুত। চলুন হয়ে যাক আজকের ভিডিও। বন্ধুরা, আপনারা দেখতে যাচ্ছেন আজকের ভিডিও। আজকে আমরা কুড়িটা রসগোল্লা খেতে যাচ্ছি মাত্র 2 মিনিটে। ভাই 2 মিনিটে? হ্যাঁ, 2 মিনিটে। 2 মিনিটে দেখা যাক কে কতগুলো রসগোল্লা খেতে পারে। 2 মিনিটে 20টা রসগোল্লা? এই তো বলি 20টা রসগোল্লা 3 মিনিট 37 সেকেন্ডে খেয়েছিলাম। একদম ঠিক কথা। আজকে খেতে হবে 2 মিনিটে। চলুন আমার শুরু করা যাক। চোখের অবস্থা খারাপ হয়ে গেল। যাক যাক যাক, চল ট্রাই চলুন করা শুরু যাক। করা যাক আজকের ভিডিও। চল স্টার্ট। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমার এখানে পড়ে আছে মাত্র 6টা রসগোল্লা, আর এখানে আছে 5টা, এখানে 5টা 10টা। তার মানে আজকের বিজেতা আমি। 10টা খেয়েছি মাত্র আমি। 2 মিনিটে এতগুলো? আমার 2 মিনিটে 15টা হয়ে গেছে। বাপরে বাপরে, বাহ। কতটা খেয়ে ফেললি? 2 মিনিট হয়ে গেছে আজকে আমার। আগের বারের থেকেও একটু তাড়াতাড়ি হয়েছে। না দর্শক, বলতে হবে আজকে, একে মানতে হবে, এই মিষ্টি খাওয়ার পর একদম পাকা। আমি হয়তো আগের দিন হারিয়ে দিলাম, কিন্তু আজকে মনে হচ্ছে ভাই আমাকে হারিয়ে দিল। বন্ধুরা, আজকে দেখলেন আমার ভিডিওটা। আমি কমপ্লিট করেছি 2 মিনিটে 14টা রসগোল্লা, আর আমার ভাই কমপ্লিট করেছে 2 মিনিটে 10টা রসগোল্লা। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, আর বেশি বেশি করে শেয়ার করুন। হ্যাঁ বন্ধুরা, আর ঘন্টা বাজানো ভুললে চলবে না। হ্যাঁ বন্ধুরা, ঘন্টাটা বাজাতে ভুলবেন না, আর আমার ভিডিওটা আগে দেখার জন্য। চলুন আজকের মতন বিদায় নিচ্ছি বক্স ফুড থেকে, এবং আশা করছি পরবর্তীকালে আবার আপনাদের সবার সাথে দেখা পাবো। চলুন টাটা।